Oh my God, it's a miracle that's so Gyana Jana Salakaya Chaksur Unmilitam Jena Tasmai Sri Gurave Namah Gurave Gaura Chandraya Radhikaya Istadalaya Krishnaya Krishna Bhaktaya Tad Bhaktaya Namo Namah राधा करावचित बल्लभ बल्लरि के राधा विहार विपिने मधुर स्थले के राधा अंगज समुखम खंगानु बलि के राधा विहार विपिने रमतान मनो में श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद सब हाथ उठे बोले बोले हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। हमारा गुरु वैष्णव दर अनुगत्य श्री धाम वृंदावन परिक्रमा करते करते एखन जे जगह उपस्थित हुए छी एई स्थान रे नाम होलो काम्य वन। काम्य अर्थ होलो सुंदर माने जत्तो बन आछे समस्त बनर मध्ये सब थेके जे सुंदर बन होलो एटा होलो केको सुंदर बन तो के सर के बन होछे एजने एर नाम होछे काम्य बन बा सब थेके सुंदर बन। सब थेके सुंदर बन के बन तो अनेक आछे किंतु सब थेके सुंदर बन होलो श्री वृंदावन। अतए एजने एर नाम होलो काम्य बन। द्वितीय अर्थ हलो काम्य माने कामना वासना। एखाने जे कोनो कामना वासना निए जदि एखाने के वो आसे तार समस्त कामना वासना एखाने पूर्ण हो जाए एजने एर नाम हलो काम्य बल। आर तृतीय अर्थ हलो बोले प्रकृत काम हलो जे गोपी दर मध्ये हृदय मध्ये कृष्णर प्रति जे प्रेम एटा ही हलो प्रकृत काम। अतएव एखाने कृष्ण जत्ते भी काम माने सुंदर बा मधुर एजने कृष्ण एखाने तीन प्रकार जत्तो मधुर आछे सब थेके मधुर की बोले भगवान एजने श्री वल्लभाचार्य तिनि बोलछेन अधरंग मधुरम बदनम मधुरम गमनम मधुरम चलितंग मधुरम नयनम मधुरम मधुराधिपते रखिलम मधुरम। अतएव कृष्ण तिन की एजने वेद बोलछे रस बैस रसम छवाया लब्ध्वा आनंद भवती प्रकृत रस स्वरूप के बोले रस स्वरूप होलन भगवान कृष्ण जिनी अखिल रसामृत मूर्ति तिनी होलन समस्त रस रे तिनी मूर्ति होले कृष्ण तिनी। अतएव एखाने कृष्ण तिनी समस्त के मधुर होलो कृष्ण रे लीला जेखाने सख्य लीला तिनी आस्वादन करछे जेखाने खाने बात्सल्य लीला के आस्वादन करछे एखाने तिनी मधुर लीला तिनी एखाने आस्वादन करछे सख्य लीला रे मध्ये। अतर एई खाने कृष्ण तिनी ए जे अपनारा दर्शन करले ओखाने भोजन थाली आछे देखले कृष्ण एखाने सखा देर संगे कृष्ण एखाने आस्तेन गोचारण करते ऐसे कृष्ण ओ जे देखछेन ओई पाथर रे मध्ये थालार मत होई गेछे कृष्ण एखाने भोजन सखा देर संगे एखाने भोजन करतेन बसे बसे। अरे एखाने सुना जाए कृष्ण जखन भोजन करछिलेन सेखाने ब्रह्मावतीनी कृष्ण रे बाछुर आर सखा देर के तिनी एखाने चुरियो एखाने करे जेखाने कृष्ण भोजन करते सकते समय। अतए एई जे कुंडटी देखले एई कुंडटी होलो खीर समुद्र हैं ए नाम होलो खीर समुद्र ओइ जल आचमन नीले परे खीर समुद्र के तो ब्रज धाम होलो दिव्य धाम होलो ब्रज धाम। एई ब्रज धाम जदि के परिक्रमा करे तो धाम और परिक्रमा करार फल ए ब्रज धाम करले पले पावा जाए यदि के ब्रज धाम परिक्रमा करे ए जने बोले किरत सुता के पग पग में प्रयाग जहां केसर के केली कुंज कोटि कोटि काशी है गोपिनी की द्वार पे है बसत है हरिद्वार बद्री केदारनाथ बसत दास दासी है। हम ले करेंगे किया जानते नहीं है कि हम श्री
মস্ত ব্রজবাসীদের নিয়ে বলছে আমরা চারিধাম করতে যাবো। একবারে কৃষ্ণ তিনি চিন্তা করছেন, দেখো ইয়ে ব্রজবাসীরা কত ভোলা ভালা, এরা বলছে চারিধাম করতে যাবে। চারিধাম কি? বলে গঙ্গোত্রী। বলে গঙ্গোত্রী কি? বলে গঙ্গা হলো আমার অংশের অংশের অংশ শ্রী বামন দেবের চরণামৃত হলো গঙ্গা, যখন একটি চরণ পৌঁছায় ব্রহ্ম আমার স্ত্রী। আর কি কেদারনাথ, কেদারনাথ হলো শিব ঠাকুর, শিব ঠাকুর কে বলে বৈষ্ণব নাম যথাসম্ভু আমার সেবক। হ্যাঁ, আর শ্রী বদ্রীনাথ কে বলে নারায়ণ, বলে নারায়ণ কে বলে আমার কৃষ্ণ অভিনাশ বলদেব প্রভু, বলদেব প্রভু শঙ্করসন, শঙ্করসন থেকে ইয়ে কারণ তো সাই বিষ্ণু। অতএব ইনি কে? বলে ইনি হলেন আমার অংশের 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 অংশ। আর যখন নন্দ বাবা কৃষ্ণ কে বলে, বলে গোপাল একটু আমার খড়াওটা এনে দিবে জুতোটা? কৃষ্ণ সেখানে উঠতে পড়তে উঠতে পড়তে যায়, হাতে করে নয় তিনি মাথা করে নিয়ে আসে। আর নন্দ বাবা দেখে এত প্রসন্ন হয়ে, আমার গোপাল কত ভালো ছেলে, আমি বললো জুতোটা নিয়ে আসতো হাতে নিয়ে নি, কি করে নিয়ে আসছে? ও মাথা করে নিয়ে আসছে, ছেলেটা যখন বড় হবে না পিতা মাতার খুব সেবা করবে, পিতা মাতার খুব সেবা করবে, এখানে তিনি প্রসন্ন হন। অতএব কৃষ্ণ বলছেন এরা কোথায় চার ধাম করতে যায়? বলে আমার সঙ্গে আসো না, চার ধাম তো এইখানে আছে। বলে কোথায়? চলো চলো তো তোমাদের দেখে নিয়ে আসবো। তখন কৃষ্ণ তিনি ব্রজবাসীদেরকে নিয়ে তিনি এই গঙ্গোত্রী যমুনোত্রী কেদারনাথ বদ্রীনাথ, ওই যে কেদারনাথ বদ্রীনাথ অনেক কষ্ট করে যাওয়া হয় ওটা মূল নয়, মূল হলো এই ব্রজের মধ্যে এই কাম্য মনের মধ্যে যে বদ্রীনাথ কেদারনাথ আছে, এটাকে বলা হয় আদি বদ্রী আদি কেদার। মানে কি? কৃষ্ণ যেরকম সমস্ত কারণের তিনি কারণ, যেরকম তিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি রাধি গোবিন্দ সর্ব কারণ কারণ হলেন কৃষ্ণ, সেইরকম ভাবে তার ধামের মধ্যে যা কিছু আছে সমস্ত হলো মূল। অতএব যদি কেউ ব্রজধামকে পরিক্রমা করে, 84 ব্রজমন্ডল পরিক্রমা করে, তার সমস্ত তীর্থ পরিক্রমার সমস্ত ফল তিনি পিয়ে যায়, তাকে আর কোথায়ও যেতে হবে না, তাকে আর কোথায়ও যেতে হবে না। অতএব এর যেন নাম হলো কাম্য বন। এখানে কৃষ্ণ তিনি সখ্য রসের তিনি লীলা করছেন, এখানে সখাদের সঙ্গে গোচারণ করছেন, বাৎসল্য রসের তিনি, এইটা হলো কৃষ্ণের, এটা হলো, এটা হলো মামার বাড়ি, এটা হলো কৃষ্ণের মামার বাড়ি হলো এইটা মা যশোদার, এটা হলো পিয়ার, পিয়ার মানে নিজের বাপের বাড়ি হলো এখানে। অতএব কৃষ্ণ এখানে বাৎসল্য রস আস্বাদন করছেন, কৃষ্ণ এখানে তিনি মধুর রস তিনি আস্বাদন করছেন। অতএব কাম্য অর্থ হলো কামনা বাসনা বা কাম্য বা প্রেম, প্রকৃত প্রেম কি? গোপীরা যে কৃষ্ণের প্রতি যে ভালোবাসে এইটা হলো প্রকৃত কাম। অতএব কৃষ্ণ এখানে সমস্ত প্রকার মধুর থেকে মধুর, সুন্দর থেকে সুন্দর তিনি লীলা করছেন, এই জন্য এই স্থানের নাম হয়েছে কাম্যবন। আপনারা মহারাজদের কাছে শ্রবণ করলে এখানে এখানে আমরা যাব, এটা বোমাসুর গুফা আছে, এখানে কৃষ্ণ এক সময় তিনি সখাদেরকে নিয়ে এখানে তিনি খেলাধুলা করছেন। ইতিমধ্যে কি খেলাধুলা করছেন? দুইটি পার্টি হয়ে গেছে, আর কৃষ্ণকে বানিয়ে দিয়েছে এখানকার রাজা। হ্যাঁ, আর সখারা মন্ত্রী ফন্ত্রী হয়ে গেছে, হয়ে গিয়ে এখানে খেলাধুলা করছে। কিসের খেলাধুলা? কিছু ছেলেদেরকে বানিয়ে দিয়েছে মেষ, বাংলায় কি বলে মেষকে? ভেড়া বানিয়ে দিয়েছে, এখানে ভেড়া বানিয়ে দিয়ে কিছু লোক হয়েছে তার ভেড়া রক্ষক, রক্ষক যখন। আর কিছু ছেলেদের বানিয়ে দিচ্ছে চোর। হ্যাঁ, এখানে কি হয়েছে? ওই চোররা ওই ভেড়াকে চুরি করে নিয়ে যাচ্ছে, যখন নিয়ে যাওয়ার সময় এখানে ধরা পড়েছে, যখন ধরা পড়েছে ওদের ধরে নিয়ে কৃষ্ণের কাছে, রাজা হয়েছে কৃষ্ণ, মধুমঙ্গল হয়েছে মন্ত্রী, এখানে নিয়ে গেছে কৃষ্ণের কাছে, যখন কৃষ্ণের কাছে নিয়ে গেছে, বলো কৃষ্ণ এদের কি দণ্ড দেওয়া যাবে? ওই যে মেষ রক্ষকরা বলছে, ভেড়া রক্ষকরা বলছে, দেখুন আমরা চুরি করে নাই, এরা আমাদের আমাদের ক্ষেতির মধ্যে এরা ঢুকে ওরা সব আমাদের ক্ষেতি গুলো নষ্ট করে নিয়েছে, আমরা চুরি করে নাই, অতএব এদেরকে এমনি ধরে নিয়ে যাচ্ছিলাম। তখন বলছে যা কিছু হোক না কেন তোমারা দণ্ড, তোমারা দণ্ড পাবে, কেন করেছ চুরি? তখন মধুমঙ্গলকে কৃষ্ণ বলছে, মধুমঙ্গল তো পেটুক লড্ডু খাওয়ার খুব লোভী, বলে বলো দেখি এদের কি দণ্ড দেওয়া যাবে? বলে এদের দণ্ড হলো আমাদের পেট ভরি আমাদের লড্ডু খাওয়াতে হবে, আমাদেরকে রসগোল্লা রাবড়ি খাওয়াতে হবে, আমাদেরকে
যখন তিনি এই খেলা খেলছিলেন এখানে, ইতিমধ্যে কি হয়েছে একটা বোমা শুরু ছিল, ওই বোমা শুরু এসে ওই সকাদেরকে নিয়ে আমার এখানে যাবো, ওখানে একটা গুফা আছে, নিয়ে না ধীরে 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 সকাদেরকে ওখানে লুকিয়ে আর একটা বড় পাথর ওর মুখের মধ্যে লাগিয়ে দিচ্ছে। এরা দেখছি আরে কি ব্যাপার, কি ইয়ে ধীরে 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 সখা গুলো কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে। কৃষ্ণ এখানে দেখতে পায় ওই বোমা সুরটা সমস্ত সখাদেরকে নিয়ে তিনি ওই গুফার মধ্যে তিনি লুকিয়ে দিচ্ছেন। এখানে কৃষ্ণ সেই বোমা সুরকে যখন তিনি বধ করেন, তখন এই পৃথিবী তিনি কম্পমান হতে আরম্ভ করে। আমরা দর্শন করব সেখানে বলদেব প্রভু নিজের পায়ের মধ্যে তিনি পৃথিবীটাকে তিনি সেখানে দাবিয়ে রেখেছিলেন। অতএব এখনো সেই বলদেব প্রভুর চরণ চিহ্ন এখনো আছে। এখানে শ্রী ভক্তিবিনোদ ঠাকুর বলছেন ইয়ে বোমাসুরু মানে কি, বলে বোমাসুরু অর্থ হলো ভগবানের স্বরূপকে যারা মানতে চায় না, তর্ক বিতর্ক করে। দেখবেন এখানে অনেক সম্প্রদায় হয়েছে, তারা বলছে ভগবানের কি রূপ আছে, তিনি তো নিরাকার, তিনি বলে নির্বিশেষ। এই জন্য একটা সৎসঙ্গ, এটা এইদিকে না বিশাল একটা সৎসঙ্গ হয়, তাদের মতবাদ কি জানে তো, ভগবান হলেন তিনি নিরাকার, তার রূপ নেই, তার রূপ গুণ নেই, তার লীলা নেই, তার কোন পরিকর নেই, তিনি তো হলেন নিরাকার নির্বিশেষ, এটা হলো বোমাসুর। কিন্তু তিনি কৃষ্ণ তিনি কি করলেন, সেই বোমাসুরকে তিনি বধ করলেন। মানে কি, যারা আমাকে নিরাকার নির্বিশেষ মনে করে আমি কি করব, তাদের মেরে ফেলবো, আমি তাদের আমি মেরে ফেলবো। এই জন্য মহাপ্রভু তিনি সেখানে বলছেন কাশীতে পড়াই বেটা প্রকাশ আনন্দ মোর দেহ করে খণ্ড খণ্ড, হ্যাঁ ও আমার স্বরূপকে মানতে চায় না, যে স্বরূপের দ্বারা আমি এত মধুর থেকে মধুর লীলা করেছি, যে স্বরূপ থেকে কৃষ্ণের কত সুন্দর সুন্দর তিনি লীলা করছেন, যিনি আমার লীলাকে আমার রূপকে যে মানে না, যাকে ভাগবত বলছে বলে বরাহা পিড়ম নটবর বপু কর্ণয়ো কর্ণিকারম বিপ্রত বাস কনক কপিশয়ম বৈজয়ন্তী জমালম রন্ধ্রাণ বেণুরধর সুধয়া পুরয়ন গোপ বৃন্দৈ বৃন্দারণ্যম স্বপদ রমণম প্রাবিশস্তদ গীত কীর্তি। যেখানে রাধারানী কৃষ্ণের স্বরূপকে কত সুন্দর তিনি বর্ণনা করছেন, আর ব্রহ্মা তিনি কি বলছেন, বলে নও মিদ্রতে অপ্রবপুষে তড়িতাম্বরায় গুঞ্জাবতংস পরিপীচলসত মুখায়। ব্রহ্মাও তিনি সেই কৃষ্ণের স্বরূপকে বর্ণনা করছেন। সবাই এতবে কৃষ্ণ তিনি কি বললেন, যদি কেউ আমাকে নিরাকার মনে করে আমি কি করবো, দেখে আমি মেরে ফেলবো। তো কৃষ্ণ কানে এই লীলাও করেছেন। এরপরে আমরা যাব লীলা দর্শন করতে, কৃষ্ণ যেখানে সখাদের সঙ্গে পাথর উপরে ওই বাচ্চার সময় ওই পাথরের মধ্যে তারা স্লিপ করে না, বাংলা কি বলে স্লিপ করে না, হ্যাঁ পিস্তল খেলে। অতএব আমরাও যাব ওই পাহাড়ে যাব, আমরাও সেই পিছলে খেলবো ওখানে, হ্যাঁ বললো পিছল পাহাড়ি। ওরপরে আমরা যাব যেখানে মাধব মহারাজ তিনি সুন্দর কথা বললেন, এইখানে পঞ্চ পাণ্ডবদের অজ্ঞাত বাস হলো, এইখানে হলো তার অজ্ঞাত বাস। আমরা সেখানে কামেশ্বর মহাদেবের কাছে যাব, সেখানে কথা শুনবো, সেখানে কামেশ্বর মহাদেবের কাছে গিয়ে সেখানেও তিনি কৃষ্ণ কত সুন্দর সুন্দর লীলা করেন। এরপরে যাব বৃন্দা দেবীও আমরা যাব, যেখানে বৃন্দা দেবী কে যখন নিয়ে যাওয়া হয় বৃন্দাবন থেকে, ঔরঙ্গজেব আক্রমণ করলে পরে, হ্যাঁ দেখুন বাংলা তো অনেক বল ফেললাম, একটু উড়িয়াতে বল দিচ্ছি, বাংলাতে একটু উড়িয়া দু মিনিট বল দিচ্ছি, এখানে কিছু অনেক ওড়িয়া লোক আছে, হ্যাঁ হরে কৃষ্ণ ওড়িয়া লোকমান আছেন তো এটি সব, আচ্ছা দুই মিনিট ওড়িয়া কই দেছি আমি, মানে এটি ভগবান ধর বহুত বহুত সুন্দর সুন্দর কৃষ্ণ এটি লীলা করছেন, তেমনি আমি মানে শ্রবণ করিলে এই স্থানের নাম হেলা কাম্য বন, কাম্য অর্থ হলা সুন্দর, কাম্য মানে অর্থ হচ্ছে কামনা বাসনা, মানে যেউঠি কৃষ্ণ সুন্দর সুন্দর লীলা করছেন, এটি যেউঠি কৃষ্ণ তাঁকর সমস্ত কামনা বাসনাকে মধ্য পূর্ণ করছেন, তাঁকর কামনা কণ সখামানক সাঙ্গে সখ্য লীলা করিবা, মা যশোদাঙ্ক সাঙ্গে সে বাদ্য লীলা করছেন, এবং গোপীমানক সাঙ্গে মধ্যে সে এটি সুন্দর সুন্দর সে মধুর লীলা করছেন। এটি আমি মানে যা বহু স্থান আজ আমি দর্শন করবা, এটি গোটে জায়গা আছে
ଯେଉଁଠି ଥରେ କୃଷ୍ଣ ସଖାମାନଙ୍କ ସାଙ୍ଗରେ ଖେଳା କରିକରି ଆସିଥିଲେ ଏବଂ ସେଠି ଗୋପୀମାନେ ମଧ୍ୟ ସେଠି ଆସିଛନ୍ତି। ସେଇ ସମୟରେ କୃଷ୍ଣ କହିଲେ, ଜାଣିଛ ମୁଁ କିଏ? ଗୋପୀମାନେ କହିଲେ, ହଁ ତମକୁ ତ ଜାଣିଛୁ ଭାଇ, ଘରେ ଘରେ ତୁମେ ଲହୁଣୀ ଚୋରି କର, ହଁ ଭାଇ ତମେ ହେଲ ମାଖନ ଚୋର, ଗୋପୀମାନଙ୍କ ସାଙ୍ଗରେ ଲୀଳା କର, ତମକୁ ଜାଣିଛି ବୋଲେ ତେବେ ହେଲେ ଗୌରଣୀ ତେବେ ମାନେ ମତେ କଣ ଜାଣିଛ? ମୁଁ ହେଲି ସେଇ ସତ୍ୟ ଯୁଗରେ ନାରାୟଣ ମୁଁ ଥିଲି, ଦ୍ୱାପର ତ୍ରେତୟା ଯୁଗରେ ମୁଁ ରାମ ଥିଲି, ହଁ ମୁଁ ପ୍ରତ୍ୟେକ ଯୁଗ ଯୁଗରେ ମୁଁ ଅବତୀର୍ଣ୍ଣ ହୁଏ। ଯାହାକୁ ଗୀତାରେ କହୁଛନ୍ତି, ଯଦା ଯଦାଇ ଧର୍ମସ୍ୟ ଗ୍ଲାନିରି ଭବତି ଭାରତ ଅଦ୍ଭୁତାନମ ଧର୍ମସ୍ୟ ତଦାତ୍ମାନ ସୃଜାମ୍ୟାମ ପରିତ୍ରାଣାୟ ସାଧୁନାମ ବିନାଶାୟ ଚ ଦୁଷ୍କୃତାମ ଧର୍ମ ସଂସ୍ଥାପନାର୍ଥାୟ ସମ୍ଭବାମି ଯୁଗେ ଯୁଗେ। ମୁଁ ହେଲି ପ୍ରତ୍ୟେକ ଯୁଗ ଯୁଗରେ ମୁଁ ଅବତୀର୍ଣ୍ଣ ହୁଏ। କିନ୍ତୁ ସଖୀମାନେ କହିଲେ, କାହିଁ ସବୁ ଏତେ ବଡ଼ ବଡ଼ କଥା କହୁଛ? ଆମେ ଜାଣିଛୁ ତ ଆମ ସାଙ୍ଗରେ ଖେଳ, ଆମ ମାନଙ୍କ ସଖା, ଆମ ମାନଙ୍କର ତମେ ହେଲେ ପ୍ରିୟତମ। ସେତେବେଳେ ସଖୀମାନେ କହୁଛନ୍ତି, ତୁ ଯଦି ରାମଲୀଳାରେ ରାମ ହେଇଥିଲୁ ତାହେଲେ ଗୋଟେ କାମ କରିକି ଦେଖା, ବୋଲେ କଣ କରିବା ଦେଖିବା ପାଇଁ ଚାହୁଁଛ? ବୋଲେ ରାମ ତ ସେତୁବନ୍ଧ ବାନ୍ଧିଥିଲେ, ତେବେ ଗୋଟେ ସେତୁବନ୍ଧ ବାନ୍ଧିକିରି ଦେଖେଇ ଦିଅ, ତେବେ ବୁଝିବୁ ତେମେ ହେଲେ ସେଇ ରାମ। ସେତେବେଳେ କୃଷ୍ଣ କଣ କରିଲେ? ସିଏ ସମସ୍ତ ମାଙ୍କଡ ମାନଙ୍କୁ ସିଏ ସ୍ମରଣ କରିଲେ, ମାଙ୍କଡ ମାନଙ୍କୁ ସ୍ମରଣ କରିଲେ ସଙ୍ଗେ ସଙ୍ଗେ ହଜାର ହଜାର ମାଙ୍କଡ ସେଠି ଆସିଲେ। ବୋଲେ ମାଙ୍କଡ ମାନଙ୍କୁ ଆଦେଶ ଦେଲେ, ଏଠି ଗୋଟେ ସେତୁବନ୍ଧ ବାନ୍ଧ, ତ ସେ ମାଙ୍କଡ ମାନେ ବଡ଼ ବଡ଼ ପଥର ନେଇ ଆସିଲେ। ଆଉ ବଡ଼ ବଡ଼ ପଥର ଆଣିକିରି ସଙ୍ଗେ ସଙ୍ଗେ ସିଏ କଣ କରିଲେ, ଗୋଟେ ସେତୁବନ୍ଧ ବାନ୍ଧିଲେ। ଦେଖିକିରି ଗୋପୀମାନେ ତ ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ହେଇଗଲେ, ବୋଲେ ହଁ ମନେ ତ ହଉଛି ବୋଧେ ତମେ ରାମ ଥିଲ, ବୋଧେ ମନେ ହଉଛି ତମେ ରାମ ଥିଲ। ଅତେ ସେଠି ସେଇ ସେତୁବନ୍ଧ ରାମେଶ୍ୱର ଅଛି, ଏବଂ ସେଠି ଯେମିତି ରାମେଶ୍ୱର, ସେଠି ରାମେଶ୍ୱରକୁ ସେ ସ୍ଥାପନ କରିଥିଲେ, ଏଠି ମଧ୍ୟ ସେଇ ରାମେଶ୍ୱରଙ୍କର ଏଠି ମନ୍ଦିର ଅଛି, ରାମେଶ୍ୱର ମହାଦେବ ମଧ୍ୟ ଏଠି ଅଛି। ଏହି ସ୍ଥାନରେ ପାଣ୍ଡବ ମାନେ ଅଜ୍ଞାତ ସମୟରେ ଏଇଠି ଅଜ୍ଞାତବାସ ମଧ୍ୟ ସେ ଏଇଠି କରିଥିଲେ, ଅଜ୍ଞାତବାସରେ। ଆରେ ଏଇଠି ଅଜ୍ଞାତବାସ କରିବା ସମୟରେ କେମିତି ଥରେ ଏଠି ଦୁର୍ବାସା ଋଷି ମଧ୍ୟ ଏଠିକି ଆସନ୍ତି। ଏଠିକି ଦୁର୍ବାସା ଋଷି ଥରେ ଶ୍ରୀ ଦୁର୍ଯ୍ୟୋଧନକୁ ଘରେ ଯାଏ, ଦୁର୍ବାସା ଋଷିକୁ ଦୁର୍ଯ୍ୟୋଧନ ଖୁବ ଖୋଇକିରି ପେଇକିରି ଭଲକିରି ତାଙ୍କୁ ସନ୍ତୁଷ୍ଟ କରିଦେଇଛନ୍ତି। କିନ୍ତୁ ଦୁର୍ବାସା କିଏ? ସିଏ ହେଲେ ଶିବଙ୍କର, ସିଏ ହେଲେ ଅବତାର। ସିଏ କ୍ଷଣେ ତୁଷ୍ଟ କ୍ଷଣେ ରୁଷ୍ଟ, ତୁଷ୍ଟ ରୁଷ୍ଟ କ୍ଷଣେ କ୍ଷଣେ ଅବ୍ୟବସ୍ଥିତ ଚିତାନା ପ୍ରସାଦ ବି ଭୟଙ୍କର। ଟିକିଏରେ ସେ ରାଗି ଯାଆନ୍ତି, ଟିକିଏ କଥାରେ ସିଏ ସନ୍ତୁଷ୍ଟ ହେଇଯାଆନ୍ତି। ଦୁର୍ବାସା ସନ୍ତୁଷ୍ଟ ହେଇଗଲେ, ବୋଲେ କଣ ଚାହୁଁଛ? ଦୁର୍ଯ୍ୟୋଧନ ଚିନ୍ତା କରୁଛି, ଏପର୍ଯ୍ୟନ୍ତ ପାଣ୍ଡବ ମାନେ ମଧ୍ୟ ଅଛନ୍ତି, ଯେପର୍ଯ୍ୟନ୍ତ ପାଣ୍ଡବ ମାନେ ରହିବେ ସେପର୍ଯ୍ୟନ୍ତ ମୁଁ ନିଷ୍କଣ୍ଟକ ରୂପରେ ଏ ରାଜ୍ୟକୁ ମୁଁ ଶାସନ କରିପାରିବିନି। ତେଣୁ ଯେକୌଣସି ଭାବରେ ଇଏ ପାଣ୍ଡବ ମାନଙ୍କୁ ମାରିବାକୁ ହବ। ଦୁର୍ଯ୍ୟୋଧନ କହିଲେ, ଆପଣ ତ ମୋ ଉପରେ କୃପା କରିଲ, କିନ୍ତୁ ମୁଁ ଚାହୁଁଛି ଆମର ଭାଇମାନେ ପାଣ୍ଡବ ମାନେ ପାଖରେ ଅଛନ୍ତି, ତାଙ୍କ ଉପରେ ମୋତେ ଯାଇକି କୃପା କର। କିନ୍ତୁ ଦୁର୍ଯ୍ୟୋଧନ ଜାଣିଛି, ସୂର୍ଯ୍ୟ ଦେବତା ଦ୍ରୌପଦୀକୁ ଗୋଟେ ପାତ୍ର ଦେଇଥିଲେ, ଯେପର୍ଯ୍ୟନ୍ତ ଦ୍ରୌପଦୀ ଭୋଜନ ନ କରିବେ ସେପର୍ଯ୍ୟନ୍ତ ଲକ୍ଷ କୋଟି ଲୋକଙ୍କୁ ସିଏ ଖୋଇପାରିବେ। କିନ୍ତୁ ଦ୍ରୌପଦୀ ଖାଇବା ପରେ କିନ୍ତୁ ସିଏ ଆଉ କାହାକୁ ଖୋଇ ପାରିବେନି। କିନ୍ତୁ ସିଏ ଦେଖୁଛନ୍ତି ଦ୍ରୌପଦୀ କେତେବେଳେ ଖାଇକିରି ସେ ପାତ୍ରଟାକୁ ଧୋଇକିରି ରଖିଲେ ତେବେ ଆକୁ ପଠେଇବେ। ସିଏ ତେବେ ଗୁପ୍ତଚର ଦ୍ୱାରା ସିଏ ପତା ଲଗେଇଲେ, ଖାଇବା ପରେ ପଠେଇଲେ କାହାକୁ? ଦୁର୍ବାସାକୁ ପଠେଇଲେ। ଦୁର୍ବାସାକୁ ଦେଖିକିରି ଯୁଧିଷ୍ଠିର ମହାରାଜ ଭାଇ ଭାଇ ଗଲେ, ଇଏ ତ ସାକ୍ଷାତ କାଳ, ସିଏ ହଁ ଇଏ ହେଲା ସାକ୍ଷାତ, ଇଏ କାଳ ରୂପରେ ଆସିଛି। ସେଇ ସମୟରେ ଭୀମକୁ କହିଲେ, ଦ୍ରୌପଦୀକୁ ପଚାର ତ ଦ୍ରୌପଦୀ କଣ ଖାଇ ସାରିଲାଣି। ଦ୍ରୌପଦୀ କହିଲେ, ତ ମୁଁ ପ୍ରଥମେ ଋଷିମୁନି ମାନଙ୍କୁ, ତାପରେ ଆପଣ ମାନଙ୍କୁ ଖୋଇକିରି ଶେଷରେ ମୁଁ ଖାଇକିରି ପାତ୍ରଟା ଧୋଇ ଦେଇକି ରଖିଦେଇଛି। ବୋଲେ ହେ ଭଗବାନ, ଆଜି ତ ସର୍ବନାଶ ହେଇଗଲା, ଆଜି ତ ଶ୍ରୀ ଦୁର୍ବାସା 10,000 ଶିଷ୍ୟ ମାନଙ୍କୁ ନେଇକିରି ଆସିଛନ୍ତି, ଆଜି ବୋଧେ ମନେ ହଉଛି ଆମର ମୃତ୍ୟୁ ଆଜି ହବ, ଆଜି ବୋଧେ ଆଉ ବଞ୍ଚି ପାରିବୁନି, ଆଜି ଆମର ମୃତ୍ୟୁ ହବ। ହଁ ସେଇ ସମୟରେ ଦୁର୍ବାସାକୁ କହିଲେ, ଯାଅ ତମେ ସ୍ନାନ କରିକିରି ଆସ, ଆମେ ଖାଇବା ପିଇବା ଆମେ ବ୍ୟବସ୍ଥା କରୁଛୁ। ଯେତେବେଳେ ଦୁର୍ବାସା ସେ ସ୍ନାନ କରିବା ପାଇଁ ଗଲେ, ଦ୍ରୌପଦୀକୁ ପଞ୍ଚ ପାଣ୍ଡବ କହିଲେ, ଦେଖ କୃଷ୍ଣ ଯଦ୍ୟପି ଆମ ସମସ୍ତଙ୍କୁ ସିଏ ଭଲ ପାଆନ୍ତି,
কিন্তু সবুঠারু কাহাকু বেশি ভালো পাঁতি বলে তেতে সবুঠারু বেশি ভালো পাঁতি কাহিকি না কৃষ্ণ দ্রৌপদী কু সখী কুহতি তাকে সখী বলে কি তাকে সম্বোধন করতে আতে তু কৃষ্ণ কু হৃদয় তু ডাক কৃষ্ণ দ্বারকারে কাম্যবনে হচ্ছে দ্রৌপদী যেতলে সে হৃদয় সে কৃষ্ণ কু সে স্মরণ করলে হে দীনবন্ধু হে পতিত পাবন হে ভক্ত বৎসল তো ভক্ত উপরে এনে বিপত্তি আসছি অতএব মু মো পাই চিন্তা করুনি ইয়ে পঞ্চ পাণ্ডব হলে ইয়ে তোমার ভক্ত আপনি যদি রক্ষা ন করবে আজি দুর্বাসাকু মারি দেবে কৃষ্ণ কোটি থিলে দ্বারকার থিলে কৃষ্ণ সেই সময়রে কৃষ্ণ সঙ্গে সঙ্গে কৃষ্ণ এই কাম্য বনরে কৃষ্ণ উপস্থিতি হলে উপস্থিতি হওয়া সঙ্গে সঙ্গে কৃষ্ণ কহিলে দ্রৌপদী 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 চিন্তা করছেন কৃষ্ণ তো দ্বারকারে কৃষ্ণ আসলে কেমিতি এঠি সে আখি খোলিকি দেখিলে সাক্ষাৎ সামনে আগে সে কৃষ্ণ সেটি ছিড়াইছন্তি বলে শ্রী ভক্তবৎসল ভগবান তেমন দ্রৌপদী দেখলে তো কৃষ্ণ আসছন্তি আর কোন সে চিন্তা নেই সমস্ত দুঃখ আমার দূর হয়েযিব কৃষ্ণ কহিলে দ্রৌপদী মতে জোরে ভোক লাগুছে কিছু খাইবা পিবা ব্যবস্থা কর মতে জোরে ভোক লাগলাণি দ্রৌপদী কহিলে প্রভু আপন জানন্তি যেপর যে মু ন খায়ে সেপর যে সমস্ত খাই পারে কিন্তু মু খাইবা পরে আউ কাহাকু মু খই পারিনি আপন জানিছ দুর্বাসা এনে 10,000 শিষ্য নেইকি আসছন্তি বলে দ্রৌপদী তো দুঃখর কথা তো পরে কহিবু প্রথমে মতে কিছু খাইবা পাই দিয়ে তো দুঃখর কথা তো পরে কহিবু সেই সময়রে কলে তো পাত্র যাইকি দেখ ভগবান মায়া দেখিলে তাঁক পাত্রে গোটিয়ে খালি গোটিয়ে অর্ণ অছি খালি হ্যাঁ গোটি খালি গোটি অর্ণ অছি বলে গোটে গ্লাস পানি অর্ণ নেই আস কৃষ্ণ খাইকি কহিলে মু তৃপ্ত হয়েগলি বিশ্ব ব্রহ্মাণ্ড তৃপ্ত হয়ে যাও এতিকি কহিবা সঙ্গে সঙ্গে ঋষি মানে যে স্নান করতে তাঁক পেট বড় বড় ভাব তাঁক পেট একদম ফুলিগলা এমিতি মন হচ্ছে যেমি চর্ম দুশ্য লেজা পেয়ে যেমি গলা পর্যন্ত সিয়ে ভোজন করছেন গলা পর্যন্ত কৃষ্ণ দুঃশাসন শ্রী ভীম কু কহিলে যা তাকে ডাকি নিয়ে আস যেতলে ভীম কহিলে কাহিঁকি সে কালকু আপন কাহিঁকি ডাকুছেন বলে চিন্তা করে নি গদা নেইকি যাও যেতবে ভীম গদা নেইকি আসলে সমস্ত গদা নেইকি আসলে সেটি যেতে ঋষি মুনি মানে দিলে সমস্ত মৈদান ছাড়ি সব পলাইগলে যাই পার নথিলে তাঙ্ক পেট এতে বড় হয়েযাইছি যেমতি হজমোলা খাইবা পাই মধ্যে তাঙ্কর শক্তি নথিলা হ্যাঁ কাহিঁকি না কৃষ্ণ তৃপ্তি হলে বিশ্ব ব্রহ্মাণ্ড তৃপ্তি হয়ে যায় সেটি ভীমা আসিকি দেখলে মৈদান খালি হয়েযাইছি সে কহিলে এটা হচ্ছে কৃষ্ণ করি কৃপা তেমনি এটি কৃষ্ণকর বহুত সুন্দর সুন্দর লীলা হয়েছি আমি নিজ নিজ স্থানে স্থানে যাইকি সমস্ত কথা শুনবে বলে গীতা গৌর প্রেমানন্দে হরি